আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি একটা খুব সুন্দর মজাদার টিফিন নিয়ে। ঠিক আছে, আজকে ওয়েদারটা একদম খুব সুন্দর একটা ওয়েদার। ঠিক আছে বন্ধুরা, আজকে মেঘলা মেঘলা বৃষ্টি হচ্ছিল, প্রায় 10টা বেজেছে, 9টার সময় হচ্ছে বৃষ্টিটা থেমেছে। আর সেই জন্য আজকে মুড়ি টিফিন খাওয়া দাওয়ার পরে আরো একটা খুব সুন্দর টিফিনটা যে বানানো হবে, সেটা হচ্ছে একবার বানিয়েছিলাম, আবার বানাচ্ছি, এত ভালো লেগেছে যে আমার বরের বেশি করে আপাতত ভালো লেগেছে, সেই জন্য আবার বলছে আবার বানাও। ঠিক আছে বন্ধুরা, তাই ছোট ভিডিওটা বন্ধুদের সঙ্গে শেয়ার করছি, দেখতে থাকো পুরো ভিডিওটা। ঠিক আছে, আর এখানে আমি কি আজকে যে ভিডিওটা যে রেসিপিটা যে বানাচ্ছি, সেই রেসিপিটার জন্য আমি এখানে ময়দা নিয়েছি। এই ময়দার মধ্যে সাদা তেল দিয়েছি আর লবণ দিয়েছি, আর দিয়ে ময়দাটাকে খুব সুন্দরভাবে মানে নর্মাল জল দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এখানে 4টে ডিম নিয়েছি, পেঁয়াজ কুচি, গাজর নিয়েছে, গাজর কুচি, ক্যাপসিকাম কুচি, আর টমেটো আছে, টমেটো কুচি, কাঁচা লঙ্কা, ধনে পাতা। ঠিক আছে, একটা খুব সুন্দর একটা মানে এত সুন্দর একটা রেসিপি হবে। আর ঠিক আছে বন্ধুরা, আমি ময়দাটাকে আর খুব সুন্দর করে দোলে এবং লেচি করে নিচ্ছি। আর আমি সাথে হচ্ছে ক্যাপসিকাম গুলো কুচিয়ে নিচ্ছি, আর সঙ্গে হ্যাঁ আর বাবু সোনা আর দুজনে মিলে লেগেছে আমাকে হেল্প করে দিবে। ঠিক আছে, বাবু গাজর কুচাচ্ছে আর আমি পেঁয়াজ কুচাচ্ছি, ক্যাপসিকাম কুচিয়েছি, ধনেপাতা নিয়েছি, আর একটু হালকা ঝাল কাঁচা লঙ্কা নিয়েছি। বলো আরে ধোয়া আছে ধুতে হবে না, বসো ধুয়ে নিয়েছি, ধুতে হবে। আচ্ছা ঠিক আছে, এবারে টমেটোটা ভালো করে কুচিয়ে করছি। দেখাও কাছ থেকে টমেটোটা দেখাও, দেখো একদম সরু সরু করে কেটে নিচ্ছি টমেটোটা। ছোট ছোট করে কুচাও, নাহলে ই হবে না। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন, এখানে আমি 4টে ময়দাটাকে আমি গোল গোল করে নিয়েছি, যেমন রুটি বেলে। আর এখানে যদি অল্প করে একটু ময়দা নিয়েছি, এই ময়দাটাকে আমি রুটির মতো করে এরকম করে বেলে নেব। এগুলো কি বড় বড় সাইজ করতে হবে? না, ছোট ছোট করে করো, ছোট ছোট করে। না তোমার লেচিটা কি বড় বড় করতে হবে? না, আমার লেচিটা বড় নয়, আমার লেচিটা মাঝারি সাইজ করবো, আর একটু মোটা রাখবো, কারণ যেহেতু ডিমটা দেওয়া হবে, আর নরম করলে ডিমটা অলরেডি গলে চলে যাবে। ঠিক আছে, আমি একটু মোটামোটা একটু মাঝারি সাইজের করবো। ঠিক আছে, বেশি মোটাও করবো না, বেশি পাতলাও করবো না। ঠিক আছে, ঠিক আছে। আর কাঁচা লঙ্কা এইভাবে 4টে আমি লেচি বেলে নিচ্ছি। ঠিক আছে, তুমি বেলে নাও ভালো করে। আর তেলটা কি গরম করতে দিয়ে দেবো? না, এখন তেল গরম। তো বন্ধুরা এবারে দেখতে পাচ্ছেন, আর এটাকে হালকা করে আঁচে লাল করে দিচ্ছি, খানিকটা লালই হয়ে গেছে। আর যেহেতু পুরটা বেশি ছিল বলে মুখ দিয়ে আসতে পেরেছি, কারণ মুখটা একটু জল নিয়েছি, ঠান্ডা জল, সেই জলটা দিয়ে মুখটা ভালো করে এঁটে দিলে তাহলে দেখো না, দেখো ঠিক আছে তো? হ্যাঁ ঠিক আছে। ঠিক আছে, এবার বাটির ঠান্ডা নিয়ে বাটির মধ্যে দিয়ে দেবেন, আর এইভাবে সাইডগুলো আস্তে আস্তে মুড়ে নিতে হবে। মুড়ে নিলে এটা ঠিক সমানভাবে চাড়িয়ে যাবে। হ্যাঁ, একদম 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 ঠিক আছে। এইভাবে বাটির মধ্যে পুরো বাড়তে ময়দা রাখবে। সব দেখা যাবে। তুমি রেডি করো, আমি তখন এগুলো দিয়ে দিই। মশলাগুলো দাও। হ্যাঁ, কি কি দিচ্ছ একটু বলে বলে দাও। বলে দিচ্ছি, দাঁড়াও না। একদম বাটিগুলোকে খুব সুন্দর করে দেখতে পাচ্ছেন, ধারগুলো সাইডগুলো মুড়ে নিয়েছে। এরপর আমি একটা ডিম ফার্স্টে দিয়ে দিলাম, এটা গোটা ডিম দিয়ে দিলাম। ঠিক আছে সোনা, রাখো। এর মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, টমেটো, আর ধনে পাতা, আর গাজর কুচি। ঠিক আছে, একদম ভর্তি হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো লবণ, স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম। এরপর হচ্ছে এই যে জল নিয়েছি গ্লাসে, জল দিয়ে এই ধারগুলোকে একটু করে আমি হালকা করে জল লাগিয়ে দিচ্ছি। ঠিক আছে, একটু কাছে না দেখাও কিছু না। হ্যাঁ, ধারগুলো একটু জল হাত করে আমি দিয়ে দিলাম, যাতে মুখটা আরো খুব ভালো সুবিধা হয়। হ্যাঁ, একদম মুখটা বুঝে যাবে। এইভাবে ধরে নিয়ে আস্তে আস্তে তুলো লাল হয়ে ভাজা গেছে। ঠিক আছে, আমি তো তোমার দেখছি এটা দেখা না রে, দেখ খুব সুন্দর ভাজা হয়েছে কিন্তু। আরে বাহ, ও বাবু খাবে বলে একেবারে জায়গা নিয়ে রেডি, তাই তো? আচ্ছা, এই গোল গোল যা হয়েছে না, হেভি হেভি হেভি। ও অনেকদিন আগে খেয়েছিলাম, আবার পেলাম। তুলো আমি করবো। দূরে দিচ্ছি।
হ্যাঁ এই ইয়ার যা একটু ডিম বেরিয়ে গেছে, অসুবিধা নেই, ভাজা হলে তো খাওয়া যাবে। ব্যাস দিয়ে দাও। আচ্ছা দাঁড়াও এটা ঠান্ডা হোক। এইটাই দাও না, ওই কালো জায়গাটা বেরিয়ে গেছে, তুমি দিয়েছো। খেয়ে নেবে ডিমটাও। এই পরিষ্কার জায়গাটা দাও। আচ্ছা দাও না বাবু, খাও ডিমটা খাও। ঠিক আছে, একটা তেলের মধ্যে দেয়া গেছে অলরেডি। এরপর আবার একটা এভাবে রেডি করে নিচ্ছি, ঠিক আছে? ঠিক আছে, ততক্ষণ এগুলো ভাজা হোক। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি অলরেডি 3টে ভেজে নিয়েছি। খুব বেশি লালচে করিনি, মাঝামাঝি রেখেছি। বেশি লালচে করলে নি বেশি ভালো লাগবে, তিতকুটি লাগবে। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা খুব সুন্দর করে একদম ভেজে নিয়েছি। এর একটা ভাতের মধ্যে প্রচুর ভারী মানে হালকা লালচে করতে হবে নাকি গো? হ্যাঁ, হালকা লালচে করতে হবে, বেশি লালচে করার জন্য। আর মিডিয়াম আঁচে ভাজতে হবে। ও কি দারুণ লাগছে, মানে সামনে দেখাও বন্ধুদেরকে। ও 4টে কাঁচা ডিম ভরা পুর নাস্তা, এর সাথে কি লাগবে বলো তো? সস। তো ঠিক আছে, এরপর আমরা 4 জনে 4টে খাবো। আর ঠিক আছে বন্ধুরা, কেটে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে ভিতরে। ঠিক আছে, একটা দিই তোমাকে, কেটে দেখাও। হ্যাঁ, আচ্ছা ক্যাপসিকামটা ফ্রিজে রেখে দিতে হবে, ঠিক আছে? আবার পণ্যায় দিতে হবে। ছুরি আনি, একটা গোটা ক্যাপসিকাম কিন্তু সামান্য অংশ দিয়েছি, ঠিক আছে? ওইটা ছুরি দিয়েছে। এই যে ছুরি, এই যে ছুরি। সস আনতে হবে তো। ঠিক আছে, সস আনতে গেছে তোমাদের বৌদি। বাবু বসো, এক্ষুনি খাওয়া হবে। না ভাঙনি দাঁড়াও। আরে এটা কেটে সস দিয়ে দারুণ জমবে, ঠিক আছে? বাবু এবার কি খুশি, বাবরে বাবু। ও বাবু বাবুর কি খুশি, বসো প্রিয় জিনিস হয়েছে। আমাকে ওই কাঁচা ওগুলো দাও, ওই যেগুলো দাও না, পেঁয়াজ কুচিগুলো দাও, ওইগুলো দিয়ে খাবো। সেটাই সস রাখতে হবে, ধরো। ঠিক আছে, এটাই সস দাও। ঠিক আছে বন্ধুরা, সস দিয়ে খাবেন, দারুণ লাগবে। বাস দাঁড়াও, একটা কাটো না গো, একটা বন্ধুদেরকে দেখাও খেতে ভিতরটা কি রকম হয়েছে। অবশ্যই দেখাচ্ছি। আচ্ছা আমাকে এই কুচিগুলো দাও, ওইগুলো দিয়ে খাবো। আচ্ছা, আর আমাদের ক্যামেরাম্যানকে দেওয়া হবে না কুচি বানা, তুমি শুধু ক্যামেরা করে যাও। হ্যাঁ, আমরা খাই, তুমি ক্যামেরা করো। ঠিক আছে বন্ধুরা, আমি দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। বাবু আমি কাটবো, ঠিক আছে? ঠিক আছে, তুমি আর আমি কাটবো, একদম ঠিক আছে? কেক কাটার মতো হচ্ছে গো। এটা কাটবে। বাবু আরে কেক কাটার মতো রে। ঠিক আছে, ওইটা কাটো না, লালটা কাটো না। লালটা কাটবো। হ্যাঁ, এটা মচমচে হয়েছে। ছুরিটাকে হেলিয়ে ধরছে। বাবু ছাড়ো, আমাকে কাটতে দাও, তারপর তুমি দেখাও। ও প্রচুর মচমচে হয়েছে। একদম মচমচে হয়েছে, খাস্তা নাস্তা, তাই তো? হ্যাঁ, খাস্তা নাস্তা, আবার মচমচ করছে। ও ফুলেছে আবার গো, সুন্দর একদম। টাটা তো প্রচুর টাটা, গরম কে সঙ্গে সঙ্গে কি কাটা যায়? এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব সুন্দর লাগছে দেখতে। আর কি সুন্দর ভাজা হয়ে গেছে, সুন্দর বন্ধুরা লাগছে কিন্তু। কাঁচা লঙ্কা সেন্ট। ও টাটা। ঠিক আছে, আমি এটা কাটি। বাবু দিদি, আমি এটা কাটি। কাটতে হবে, তুমি এটা বাবু দাও, আমি এটা কাটি। এই ছেলেটা বুঝতে পারছে, দুষ্টুমি করছে। ঠিক আছে, তোমাকে আরেকটা দিচ্ছি, ঠিক আছে? আমাকে একটা ছুরি দাও তো, আমি আলাদা কাটি। এ দেখুন খেতে আরম্ভ করে দিয়েছে ভেঙে। ঠিক আছে, না বাবু সস দিয়ে খাও। তুমি এটা কাটো, দেখো এই ছোট কাটো, কি লালটা কাটো। আমি একটা কাটি দাও। হ্যাঁ, তুমি এটা কাটো, ঠিক আছে? ঠিক আছে, ওই সময় সামনে নিয়ে এসো, দেখি এটা কিরকম হয়েছে ভিতরটা, দেখে দাও। একদম দারুণ কিন্তু সেন উঠছে কিন্তু। ও দেখতেছেন ভেতরটা পুরো একদম সেই ডিমের সাদা অংশটাই যে ধারে রয়েছে, আর ভেতরে সবুজ সমস্ত যা মশলা দিয়েছিলাম। তো এরপর এইটাকে একটু করে ভেঙে নিতে হবে, এরপর সসে ডুবাতে হবে। গোটা ছবিটা তুলো, বুঝছো না? কেমন হয়েছে? ও মুখটা, ও বাবু, ঠিক আছে বন্ধুরা, এই পর্যন্ত এখানে ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যদি ভালো লেগে থাকে ছোট ভিডিওটা ছোট করে লাইক করো, কমেন্ট করো, ঠিক আছে? আর পাশে থেকো।